আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে কথা বলবো SQ750 মডেলের একটি ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে। আমার হাতে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটি মিররলেস ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা এবং মোবাইলের জন্য পারফেক্ট একটি ওয়্যারলেস মাইক্রোফোন। আজকে আমরা এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি টেস্ট করব এবং এটা সবচেয়ে কম দামে অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাওয়া যায় সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এটাতে অনেকগুলো ফাংশন আছে, কি কি অপরচুনিটি পাবেন এই মাইক্রোফোনটা পারচেজ করলে সব কিছু নিয়ে একটা বিস্তারিত ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এখনও যদি আপনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম টেকনিক্যাল ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। তো প্রথমে আমরা এই বক্সটা আনবক্সিং করে দেখব এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাথে কি কি থাকছে। তো এটা আমরা যখন ওপেন করব, ওপেন করার সাথে সাথে আমরা একটা রিসিভার এবং একটা ট্রান্সফর্মার পেয়ে যাব। তো আমি যেহেতু সিঙ্গেল মাইক্রোফোনের একটি বক্স নিয়েছি, সেক্ষেত্রে আপনি একটা রিসিভার একটা ট্রান্সফর্মার পেয়েছি। যারা ডুয়েল মাইক্রোফোন এবং একটি রিসিভার নেবেন তারা কিন্তু একসাথে দুইটা মাইক্রোফোনে কথা বলতে পারবেন। যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ভিডিও তৈরি করেন ইউটিউব ভিডিওর জন্য, কমেডি ভিডিও বা নাটক শুটিং করেন, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। তো এটার ভিতরে কিন্তু আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেমন এটার সাথে দেওয়া আছে দুইটা কেবল, একটা ক্যামেরার সাথে ব্যবহার করার জন্য এবং অন্যটি মোবাইলের সাথে ব্যবহার করার জন্য, এবং এর সাথে দেওয়া আছে একটি চার্জিং কেবল, যেটা একসাথে দুইটা মাইক্রোফোনই আমরা চার্জ দিতে পারবো। এবং এটার সাথে একটা দেওয়া আছে ফিল্টার, নয়েজ ফিল্টার, যেটা এর উপরে সরাসরি আমরা বসিয়ে দিতে পারবো। তো এর ভিতরে আরেকটা জিনিস দেওয়া আছে যেটা হলো ইউজার ম্যানুয়াল গাইড। এটা যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা চাইলে এটা পড়ে নিয়ে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এটা ছিল এর ভিতরের অ্যাক্সেসরিজ। তো এখন কথা বলবো আমি মাইক্রোফোন নিয়ে। তো এই মাইক্রোফোন দুইটা কিন্তু যে মাইক্রোফোন SK750 মডেলের মাইক্রোফোনটি, এটি কিন্তু ছোট এবং খুবই সুন্দর দেখতে, অনেকটা রোডের ওয়্যারলেস গো মাইক্রোফোনের মতো দেখতে, যেটা আপনার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কেউ দেখলে কিন্তু দূর থেকে ধরতে পারবে না যে এটা রডের মাইক্রোফোন নাকি আপনি SK750 মডেলের মাইক্রোফোন ব্যবহার করছেন। তো এখনও পর্যন্ত আপনারা যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন সেটি কিন্তু র সাউন্ড কোয়ালিটি এই SK750 মডেলের মাইক্রোফোন দিয়েই আপনারা শুনতে পাচ্ছেন। তো এখন কথা বলি এর পোর্শন বাটন নিয়ে, যে এটার যে রিসিভার আছে, যে রিসিভারটাতে কিন্তু আপনারা বাটন পেয়ে যাবেন একটি পাওয়ার অন অফ করার জন্য, এবং টাইপ সি কেবলের একটি পোর্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে টাইপ সি দিয়ে যে কোনো মোবাইল চার্জার দিয়ে এটা আপনারা চার্জ করতে পারবেন। এবং যেটা মাইক্রোফোন আছে সে মাইক্রোফোনে কিন্তু অনেকগুলো বাটন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমে যেটা পেয়ে যাচ্ছেন সেটা আপনার পাওয়ার অন অফ বাটন, তারপরে সেট বাটন, তারপরে ভলিউম বাটন, তারপরে ভলিউম মাইনাস বাটন। তার মানে আপনারা যদি চান যে মাইক্রোফোনটার থেকে আপনি সাউন্ড কম বেশি করবেন সেটাও কিন্তু পসিবল। এবং আরও একটা কথা বলে দিই, এই ট্রান্সফরমারে কিন্তু আপনার হেডফোন জ্যাক আছে, যেটা আপনি লাইভ সাউন্ডটা শুনতে হবে যে আসলেই আপনার এই সাউন্ডটা রেকর্ড হচ্ছে কিনা বা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে সেটাও কিন্তু শুনতে পারবেন। এবং এই যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনের সাথে আপনারা দুইটা পোর্ট পেয়ে যাচ্ছেন, একটাতে মিউজিক অ্যাড করতে পারবেন এবং অন্যটাতে আপনারা মাইক্রোফোন অ্যাড করে এই ধরনের ওয়্যারলেস মাইক্রোফোন অ্যাড করে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং এটাতেও কিন্তু চার্জ করার জন্য টাইপ সি একটা পোর্ট দেওয়া আছে। তো একবার চার্জ দিলে মোটামুটি এটা 1.5 ঘন্টা মতো যায়, যদিও কোম্পানি ক্লেম করছে এটা 3 ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ যায়, কিন্তু আমি এটাতে 1.5 ঘন্টার মতো একটানা চার্জ ব্যাকআপ পেয়েছি ভিডিও করার জন্য। এখন কথা বলবো এটার সাউন্ড কোয়ালিটি এবং পারফরমেন্স নিয়ে। আমি এটা ব্যবহার করছি 2 মাসের বেশি। তো 2 মাসের বেশি ব্যবহার করছি, আমি সাউন্ড কোয়ালিটি নিয়ে স্যাটিসফাই। আমার পিছনের কিছু ভিডিও করা আছে ডিএসএলআর দিয়ে, যে ভিডিওগুলো আমি কিন্তু এই ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করেই করেছি। সাউন্ড কোয়ালিটি যদি টেস্ট করার দরকার হয় আপনারা কিন্তু আমার পিছনের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে কিন্তু সাউন্ড কোয়ালিটি আরও ক্লিয়ার হয়ে যাবেন। এবং এই মাইক্রোফোনের কিন্তু আমি যদি আরেকটু ফিল্টার অ্যাড করি, আমি যদি এটা একটু সাউন্ডটা এডিট করি, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি আরও বেশি বেটার করা সম্ভব। তো এই মাইক্রোফোন নিয়ে আমি যদি আরও বিস্তারিত কথা বলি, এটা কিন্তু আপনার প্রায় 30 মিটার পর্যন্ত ডিস্টেন্স কভার করে। আপনি সরাসরি যদি সোজাসুজিভাবে কথা বলেন সেক্ষেত্রে 30 মিটার পর্যন্ত কিন্তু এটি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। যেটা আমার অনেকগুলো ভিডিও আছে দূর থেকে ভিডিও করা, সেগুলো আপনারা দেখলে কিন্তু আরও বেশি ক্লিয়ার হতে পারবেন।
তো এই মডেলটা আপনারা কোথা থেকে পারচেস করবেন? আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে কোনো অথরাইজ শপ থেকে এটা পারচেস করা। ঢাকা বা আপনারা ঢাকার বাইরে যেখান থেকে নিচ্ছেন সেখান থেকে যদি নেন, অথরাইজ শপ থেকে নিলে কিন্তু আপনারা অ্যাকচুয়াল যে ভালো প্রোডাক্ট সেটা পেয়ে যাবেন। এবং এটাতে আপনি যদি ব্যাটারি ব্যাকআপ কম হয় সেখান থেকে কিন্তু বলে আপনি এটা রিপ্লেসও করতে পারবেন। সো আপনাদেরকে সাজেস্ট করব সরাসরি দোকান থেকে পারচেস করতে, যেটা সিঙ্গেল ট্রান্সফরমার প্লাস মাইক্রোফোন, সেটা কিন্তু আপনার 4000 টাকার মতো পড়বে। এবং 2টা মাইক্রোফোন, একটা রিসিভার, সেটা কিন্তু আপনার 5000 টাকা প্লাস 5500 পর্যন্ত আপনার কাছ থেকে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।